হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। বাবা এত গরম! উফ! আর কি রোদ্দুর, চারদিকে একেবারে ঝলমল করছে। জামা কাপড় এই মেলছি, এই শুকিয়ে যাচ্ছে। এই রোদ্দুরের বেশ উপকারিতা আছে। কি সুন্দর কাঁচা আমের আমসত্ত্ব তৈরি হয়ে যাচ্ছে, লেবু দিয়ে নুন দিয়ে নিমকি আচার তৈরি হয়ে যাচ্ছে, আমের আমতেল আচার তৈরি হয়ে যাচ্ছে। রোদ কি খালি খারাপ? মোটেই না। কত ভালো, কত উপকারী, আমাদের কত কাজে লেগে যাচ্ছে।